back to our channel SSC Tori Foundation. আমি রুমানা খানম, স্পেশাল এডুকেটর, স্কুল ফর গিফটেড চিলড্রেন। আজ আমরা আমাদের স্কুল প্রাঙ্গণে উদযাপন করতে যাচ্ছি অরেঞ্জ ডে। শিশুদেরকে বিভিন্ন অ্যাক্টিভিটিজের মাধ্যমে অরেঞ্জ কালারের সাথে পরিচিত করাই আমাদের আজকের উদ্দেশ্য। শিশুরা বিভিন্ন অ্যাক্টিভিটিজের মাধ্যমে অরেঞ্জ কালার চিনবে এবং জেনারেলাইজেশন পর্যন্ত যেতে পারবে। আপনারা যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক তারা জেনে থাকবেন কিছুদিন আগে আমরা পালন করেছিলাম রেড ডে। তারই ধারাবাহিকতায় এবারে আমরা পালন করছি অরেঞ্জ ডে। চলুন দেখে আসি আমরা আজকের দিনটাকে কিভাবে সাজিয়েছি। আজকে আমরা অরেঞ্জ কালারের বিভিন্ন জিনিসের নাম জানবো। অরেঞ্জ ক্যারট, অরেঞ্জ কার, অরেঞ্জ ফ্লাওয়ার, orange butterfly, orange balloon, orange pumpkin, and orange. Orange, orange, orange. Orange flower, orange carrot, orange car and orange fish. Orange, orange, everything are orange. Orange flower, orange carrot, orange car and orange fish. Orange, orange, everything are orange. Orange color,
আমরা কি করি? ভেরি গুড। চিনবো মিসকে অরেঞ্জ দেখাও। অরেঞ্জ অরেঞ্জ খেতে হয়। ভেরি গুড। শেষ হয়ে গেল আমাদের আজকের সারাদিনের অ্যাক্টিভিটি। কেমন লাগলো আপনাদের আমাদের আজকের আয়োজন কমেন্টের মাধ্যমে জানাবেন। এছাড়া আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক ও শেয়ারের মাধ্যমে অন্যকে জানার সুযোগ করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।